আরে বাড়ির দরজা বন্ধ কেন? আম্মু চাবিটাও রেখে যায় নাই। আমার লেগেছে অনেক খিদা। এই দোকানদার, আমাকে ওই খাবারগুলো দাও। তোর কাছে এই খাবারগুলো কেনার মতো টাকা আছে? আরে আজকে আমি টাকা এনেছি, তুমি দাও। ও তাহলে দেওয়াই যায়। এনে খাবার 200 টাকা হয়েছে। আরে মাত্র 200 টাকা? আরে আজ তো আমার পকেটটা ফাঁকা। দোকানদার, আমার পকেট ভর্তি টাকা আছে, তুমি আমাকে আরো অনেক কিছু দাও। আচ্ছা ঠিক আছে, আজ তোমার ব্যবসায় লাভ হবে। এই দোকানদারকে আজকেও বোকা বানাবো। তুমি যা চেয়েছো সব দিয়েছি। আরে এখানে লোকটা কই গেল? বাবা আমি মাত্র আসলাম আর ওই ছেলেটা এখান দিয়ে দৌড় দিছে। চাচা আপনি একটু দোকানটা দেখেন, আমি ওকে ধরে আনি। তোমরা ভিডিওতে লাইক করে যাও।